আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো বন্ধুরা, আজ আমি আনবক্সিং করতে যাচ্ছি একটা ব্লুটুথ মাইকের। এই মাইকটি আমার খুবই প্রয়োজন ছিল। আমি কয়েকদিন থেকেই ভাবছিলাম যে এরকম একটি মাইকের প্রয়োজন আছে, তো আমি এটি অর্ডার করি ফ্লিপকার্ট থেকে আজ আমাকে দিয়ে যায়। তো যেহেতু আমার কাছে মাইক ছিল অলরেডি, সেটা হচ্ছে ওয়্যার আলাদা, কিন্তু ওয়্যারের সাথে অনেক অসুবিধা হয়। যাই হোক, সেই জন্য ব্লুটুথ কানেক্টিভিটি নেওয়া। তো আমি আপনাদেরকে পরে ভিডিওতে দেখাবো কী করে কানেক্ট করে মাইকের সাপোর্ট করতে হয়, এবং তার ভয়েসটা শুধু আপনাদেরকে দেখাবো। তো এখন এটা চলেন, এটা এখন এর যে প্যাকেজিং, সে প্যাকেজিং কাটা যাক। ঠিক এরকমই, মানে আপনার সেই জামার সঙ্গে, আপনার কলারের সঙ্গে বা আপনার জামার ক্লিপে আপনি লাগাতে পারবেন খুব সুন্দরভাবে। এবং ইন্টারভিউ কারো নিচ্ছেন, এবং আপনি সেখানে অ্যাজ এ রিপোর্টারে কাজ করছেন, বা আপনি কোনো রকম ব্লগস বানাচ্ছেন, সে মোটো ব্লগিং হোক বা আপনার যে কোনো রকমের ব্লগস হোক না কেন, আপনি ক্যামেরাকে দূরে রেখেই আপনি শ্যুট করতে পারবেন। আপনার বুকের কাছে মাইকটি আপনার জামার সঙ্গে অ্যাটাচ করে, যাই হোক না কেন। এখানে প্যাকিং খোলা হলো। এবারে আমি দেখাবো আপনাদেরকে যে এর ভেতরে কী এখনও জিনিস আছে, এবং কি কানেক্ট করতে হবে, এবং কানেক্ট করার পর আপনি কিভাবে কাজ করতে পারবেন। ইন্ট্রোডাকশন দিয়ে রেখেছে এর ব্যাপারে, এই ডিটেলস ব্যাপারে পরে বলা যাবে, ম্যানুয়াল ডিটেলস অত দেখা যায় না। তো যাই হোক, চলে না করে ওপেন করা যাক। প্যাকেজিং খুবই শক্ত এবং মজবুত, এ না যে যেমন তেমন করে দিয়ে দেবে তা না, খুবই সুন্দরভাবে দেখাচ্ছি আমি। এবারে দেখেন, ঠিক ছোট্ট একটা মাইক, যেটা আপনি ছোট্ট দেখতে কিন্তু কাজ অনেক বড় এর। সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে খুবই দুর্দান্ত এর কাজ, এবং অনেক দূর থেকে ভয়েস ক্যাপচার করে আপনি স্লোলি বললুক সেটা কিন্তু খুবই জোরে ক্যাপচার করে। এই যে ক্লিপের কথা বলছিলাম আমি আপনাদেরকে, তো এই হচ্ছে সেই মাইক। আপনি 2 আঙুলের মাঝখানে রেখে ইন্টারভিউ নিতে পারবেন, সামনের ব্যক্তিকে প্রশ্ন করতে পারবেন, এবং তার সামনে নিয়ে গিয়ে সে উত্তর দেবে। যাই হোক, আর এইটা হচ্ছে মেন জিনিস, যেটা টাইপ সি আমার হাতে এখন দেখতে পাচ্ছেন। এটি কি করতে হয়, এটি আপনার অ্যান্ড্রয়েড যে টাইপ সি আছে তার সঙ্গে আপনাকে কানেক্ট করতে হবে। আচ্ছা, যার অ্যাপেল ফোন আছে